স্পেসের খুবই খারাপ অবস্থা। আমারও তাই, আমার সফটওয়্যার হয়ে গেল। শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ, খুশির জোয়ারে ভেসে যায়নি বাড়ি ঘর উঠোন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ে। কন্যাবতী মাতার কোনো গর্ব নেই, অহংকার নেই। যেন রেজাল্ট ভালো, তবে ততটা মুখ করে বলার মতো কিছু নয়। ছেলে পেলে যেটা হতে পারতো অনায়াসে, তাই শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ। আহ্লাদে আটখানাও হয়ে পড়েনি কোন বিপর্যয়। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ে মানেই দুশ্চিন্তার বোঝা। বাবার কপালে ভাঁজ, মায়ের চোখে সদা সর্বদা আতঙ্ক, পশিপুর নজর, বন্ধু বান্ধবদের মাঝখানে নানা দোলাচল। মেয়ে মানেই খরচ, আয়। তাই যখন এক মেয়ের জন্ম হলো, হইচই হলো না একটু। মেয়েদের অন্নপ্রাশন হয় না, ওটা ছেলেদের হয়। ছেলেরা মামার কোলে বসে পঞ্চব্যঞ্জন সামনে রেখে শুরু করে পৃথিবীর প্রাচীনতম যজ্ঞ, আহার। মেয়েরা তো উচ্ছিষ্টে বাঁচে, স্বামীর উচ্ছিষ্টে, পুত্র কন্যার উচ্ছিষ্টে। সবার খাওয়া হলে মেয়েরা খেতে বসে, একা একা নিজেকেই বেড়ে নিতে হয়। কেউ বলে না, আর একটু মাছ দেব, একটু ভাত। মেয়ে মানে পায়ে পায়ে খরচ, বিয়ে দাও খরচ, বিয়ে হলে সন্তান আসবে খরচ, সন্তানকে বড় করতে হবে খরচ। তাই যখন ঘরে মেয়ে জন্মায়, তখন উল্লাস নয়, আনন্দ নয়, শঙ্খধ্বনি নয়, উলু নয়, নীরবতা, গভীর নীরবতা। মেয়েরা নিরাপত্তাহীন, নিরাপত্তা দিতে হয়। মেয়েরা বিপদপ্রবণ, তাদের সামনে রাখতে হয়। মেয়েরা ঘাবড়ে যায়, কেঁদে ফেলে, ঝগড়া করে, ঈর্ষা করে। তাই মেয়েদের শাসন করতে হয়, বেঁধে ফেলতে হয় নানা নিয়ম, নানা অকারণ শৃঙ্খলে। তবু সেই মেয়েরাই গর্ভে ধারণ করে পুরুষ প্রাণ। অমন যে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তার গর্ভধারিণী এবং পালনকারিণী দুজন মানুষই মেয়ে। বিদ্যাসাগর থেকে রবি ঠাকুর, লেনিন থেকে ফিদেল কাস্ত্রো, কেউ আকাশ থেকে নেমে আসতে পারেননি। মাতৃগর্ভ থেকেই তাদের আবির্ভাব। তবু পরিবারে মেয়ে জন্মালে আনন্দ জাগে না, শঙ্খধ্বনি বাজে না, সরগরম হয়ে ওঠে না কোন ঠিকানায়। যদিও অসুর উত্তোলন লগ্নে সমস্ত পুরুষ দেবতাদের মিলিত শক্তিতে যিনি দুর্গতি নাশিনী দুর্গা হয়ে, দশপ্রহর ধারিণী মা হয়ে, ত্রিশূল হস্তে দিগন্তের রণদুন্দুবি বাজিয়ে এগিয়ে আসেন, তিনি মেয়ে। কাল্পনিক সেই মহিলার জন্য শরৎ শাঁখ বাজে। ঘরে মেয়ে জন্মালে শরতে কি শীতে, কোথাও শাঁখ বাজে না, শাঁখ বাজে না। মেঘ বলল, যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? কেমন করে যাবো রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাবো রে মেঘ, কেমন করে যাবো?
মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি? আমার সঙ্গে যাবি? যাবো না মেয়ে, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটতে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই, তখন আমি যাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশেরা জীবন। তোরে মেয়ে, যাবো একদিন ঠিক তোর সঙ্গে, উতল হাওয়ায় নতুন রঙে যাবো রে, যাবো। সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমার যে পাবো। যাবো রে মেয়ে, যাবো, যাবো রে মেয়ে, যাবো। বাহ, লক্ষ্মী, তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর, শরীরে তোর সত্য বিয়ে, দিঘির মতো দু চোখ তোর, দু চোখে তোর বরানগর, দু চোখে তোর শ্বশুর বাড়ি, টিনের চাল মাটিতে শোয়া, মাথার পাশে ভাতের হাঁড়ি, বাঁশি রুটির সঙ্গে নুন, সঙ্গে ভাত একটুখানি। তুই তখন বস্তি ঘরের রাজের রানী। কিন্তু যেটা বলার কথা, কে তোর বর,
কোন ছেলেটা? বাহাত নেই, গলায় চেন, কি দিল তোর এই বিয়েটা? লক্ষ্মী যখন ক্যানিং থেকে কলকাতায়, তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে, তোর পাতা। দুঃখ ছিল গ্রামেও, তবু রাগ ছিল না শীতকালে। যে দুঃখটা ভারত জুড়ে, সে দুঃখটা চালের ডালের। বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি? বোম্বে গেলি, দুবাই গেলি, এবং তুই ফিরেও এলি। তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস, হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ। শিখতে হলো সে বিষ খেতে, বিষ না খেলে ছিল চাবুক। ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল পৃথিবীর বুক। প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে, বরানগর, বোম্বে, গোয়া, দুবাই এসে বিক্রি থামে। এখানে তোর বিক্রি শেষ, জল হলো তোর দেখিতে। একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে। লোকটা কে রে? লোকটা বুড়ো। লক্ষ্মী, তুই ওকে চিনিস? ও তোর বর, ও তোর স্বামী। কোথায় যেন দেখেছিলিস? বিয়ের রাতে এক ঝলক, বরানগরে দু একবার। কোথায় খেত, কোথায় শুতো, থেকে থেকেই যেত বিহার। ধরেনি ভাত, ধরেনি বুক, কখনো তোকে মারেনি চর। আজ প্রথম ধরল হাত তোর নিজের বর। চুল পরালো, নতুন শাড়ি, টিকিট কেটে বোম্বে মেল। সিদ্ধ ডিম, মাটির ভাঁড় সেদ্ধ ডিম, রেল চলেছে এলো বিকেল, মেল চলেছে এলো বিকেল। বাড়ি ফিরেছে বাড়ির বউ, রোমাঞ্চিত হাতের লোক। এ বাড়ি তোর আসল বাড়ি, বাড়ির নাম লিলুয়াখন। এ বাড়ি তোর আসল বাড়ি, বাড়ির নাম লিলুয়াখন। এখানে সে পৃথিবী পেলি, দেখতে পেলি দেবী নিয়তি। এখানে এসে পৃথিবী পেলি, দেখতে পেলি দেবী নিয়তি। সন্ধ্যে হলে বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী। সন্ধে হলে বিড়ি ধরায় লক্ষ্মী। পেটা উঠে যাবে। করছিস কেমন আছে?
আমি জামবনির কুড়ি পাড়ার শিবু কুড়ি বিটি সাঁতরি কাগজওয়ালারা বললে তো টুকুন বললে হবে কেনে তুমি বাড়িটা প্রাথমিকে প্রথম তোমাকে বলতে হবে কারো কিছু টিভিওয়ালারা বললে তুমি খেত মজুরের মাইয়া তুমি কি কইরে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইলে সেটা তোমাকে বলতে হবে কইলে পঞ্চায়েতের অনিয়ন্ত্রী প্রধান উপপ্রধান এমএলএ এমপি সবাই একেবারে হামলি পড়লো আমাদের মাটি কুড়িরে ঘরে জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হাইকে ডাইকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শোনালে তখন মাকে জড়াইয়ে শুয়েছিলাম আমি কুইরে ঘরের ঘুরঘুরটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কষালে হা হয়ে ভালেছিলাম এই কি স্বপ্ন দেখছিলা কি স্যার বললে কিটা স্বপ্ন লয় সত্যি বটে কথাটা শুনে কান্দে ভাসাইছিলাম আমরা দু মা বিটি আজ বাপ বাঁচি থাকলে মানুষটাকে দেখাতে পারতাম আমি দেখাতে পারতাম বহুত কিছু আমার বুকের ভিতর যে তেজ আলো সাঁঝ বাতিটা জ্বাইলে দিছিল মানুষটা সেই বাতিটা আজকে কেমন আমাদের কুইরে ঘরটাকে আলো করেছে সেটা দেখাতে পারতাম আপনারা বলছেন বটে কথাটা শুনতে কিন্তু খুব ভালো তোমাদের মতন মাইয়ারা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে কিন্তু কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় না খারা পাহাড়ে উঠা কি জিনিস বহুত দম লাগে বহুত তেজ লাগে আমি জামবনির শিবু কুইরির বিটি সাজলি যখন থেকে হুঁশ হইছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি ঠাকমা বলতো পরের ঘরে বিশেল ফেলবে তার আবার লেখা পড়া গায়ের বাবুরা বলতো তুই কুইরি পাড়ার বিটি ছিলা তোর কামিন খাট্টা সারা গতি কি বাপ বলতো দেখ সাজলি মন খারাপ করলি তো হারে গেলি শুন যে যা বলছে বল এইসব কথা এক কানে শিবাইলে আরেক কানে বাহার কইরে দিবি তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেখরার ঘরে কামিন খাইত মা কয়রকে তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা মাঝে মধ্যে জ্বর ঠরাইতো জ্বর আইলে মা চুপ সাপ এগনাতে তালাই পাইতে শুয়া থাকতো মনে আছে সে ছিল এক জার কালের সকাল রোদ উঠেছিল ঝলমলানি জিঙা ফুলা রোদ আমি সে রোদে পিঠ দিয়া গা দুলাই পড়তেছিলাম ইতিহাস কেলা 7 সামন্ত রাজাদের ইতিহাস দেগরাগিনী লোক পাঠাইছিল বার কত মায়ের জ্বর সে তারা শুনতে লাইসায় আমাদের দিদি বুড়ি তখন বাসে কুলতলায় বসে সেরা কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুটছিল বুড়ি শেষটা বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাঁচ টুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে পুরনো ফটক ঘেরা উঠান অত বড় দর দালান অত বড় বারান্দা সব ঝাঁট ফাঁট দিয়া সাফ সূত্র কইরে আইছিলুম চলে দেগরাগিনী নাই ছাড়লি এক গাদা ইটা কাঠা ঝুঠা বাসন আমার সামনে আইনে ধুইকে দিলে বললাম তোমাদের ঝুঠা বাসন আমি ধুতে লাই পারবো বাবু কিন্তু শিকিরা কি বললি আরেকবার বল দেখিনি জানিস তোর মায়ের মা তার মায়ের মা সবাই ঝুঠা বাসন ধুয়ে আত্মকাল গুজরে গেল আর তুই বললি ঝুঠা বাসন ধুইতে লাগবি বললাম তোমাদের ঝুঠা বাসন আমি ধুতে লাইব তোমরা লোক দেখে লাওগা আমি চললাম কথাটা বললে গট গট কইরে বাবুগিনীর মুখের সামনে আমি বাইরে চলে আসছিলাম তা বাদে সে লিয়ে কি কান্দি কি ঝামালা বেলা ডুবলে মাহাতোদের ধান কাইতে বা ভর কেয়ালে দু পাতা লিখা পড়া করা লাতনি ছোট মুখে বড় থুতনির কথা 7 কাহন কইরে বলেছিল দিদি মা কোনো রাগ করে না আগুন মাসের সাঁঝ বেলায় এগনাতে আগুন যাইলে গা হাত পা সেকছিল মা এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পিটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আসে বাপের মন পাড়া চেহারা আমি কোনোদিন দেখিলাম
বাপ সেদিন মার দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাইকে মাথায় হাত বুলাই গম গমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাইজলি, তুই কিন্তু কামিন হওয়ার লেগে জন্মাসলাই। যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারু কাছে মাথা লুয়ায়ে নিজের তেজ বিকাবিলাই। এই তেজটুকুনে লেগে লেখাপড়া শিখাইছি তোকে, না হলে আমাদের পাড়া হাড় হাবাতা মানুষের ঘরে আর সেটা কি? আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাঁজি। কবেকার সেই ক্লাস 7-এর কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রদ দিয়ে ঘেরা গোবুর লতার এগনাতে লোকে এখন লোকাকার, তার মাঝে বাঁশি বাজাই জিপ গাড়িতে চাইপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাইজলি কইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কইরে ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাইজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইয়া বললে, তুমি কামিন খাইতে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা। তোমাদের মতন গরিব ঘরের মাইয়ারা যাতে উঠে আসে, তার লাগে আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার লাও 10,000 টাকার চেকটা লাও। শুনো, আমরা তোমাকে আরো টাকা দিব, আরো ফুল দিব। এ টিভির লোক, কাগজের লোক, কারা কোথায় আসো, এদিকে আসুন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠলো ক্যামেরা। ঝলকে উঠলো মন্ত্রীর মুখ, লালা মন্ত্রী লয়। তার বদলে আমি দেখলাম ঝলকে উঠলো আমার বাপের মুখ। গনগনা আগুনে পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলো, নালা এই টাকা আমার লাই লাগবে, আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আরো দেদার টাকা তুলে দিবেন, তাও আমার লাই লাগবে। মন্ত্রী ঠকি গায়ে সেই দেগরা গিন্নির বড় বেটা, সে এখন মন্ত্রীর পার্টির বড় নেতা। ভিড় ঠেললে সে এসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগিয়ে আমরা কি করতে পারি, বল তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে অনেক সাজলি আছে, আরো শিবু কুইরির বিটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লিখা পড়ার লাগে কান্দে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। তোকে ভাত দিই, কি করে যে ভাত দিই, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব, হায় নিভন্ত এই চুল্লি, তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে, দুই পাড়ে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাতে হাতিয়ার, মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জঙ্কিকে সামলায়, তার চকচকে থাবা দেখছো না হামলায়, যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে, জ্বলে না। মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ তা। চলল মেয়ে রণে চলল।
পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রণে চলল। নেকড়ে ওজোর মৃত্যু এলো, মৃত্যুরই গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্ব, কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্ব গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বন্যা আগুন ফলেছে। আমার কোনো শোক নেই, আমার কোনো বিষাদ নেই। হে কুরুবৃদ্ধগণ, আপনাদের নীরবতায় আমার কোনো ক্ষোভ নেই। পিতামহ ভীষ্ম, ক্ষমা করবেন, আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই। কর্ম, তোমার জন্য ঘৃণা বেশি মনে হয়। আর হে আমার পঞ্চস্বামী, আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন, শক্তিবান ভীম, নকুল সহদেব, আর আপনি ধর্মপুত্র, আপনি আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন। আমি সর্বজ্ঞা নই, যোগ্য ঘুমের অগ্নি থেকে আমার জন্ম, ধর্মাধর্মে ক্ষুরধার পথ আমার অজান্ত। আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা। আপনার কোনো বিচরণ নেই, আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে। কৃতজ্ঞতা জানেন সেই ধর্মকে। তোমাকে ভালোবাসা দিইনি কখনো, তাই তা ফিরেও চাইনি। শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনী, ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লভ কি দুর্যোধনের বউ? বল সত্য করে, প্রেম শুধু পৌরুষের আস্ফালনে ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি? মিথ্যা প্রশ্ন। আমি জানি তোমার কোনো উত্তর নেই, যেমন নেই কোনো ভালোবাসা। তোমার শুধু কৈশোর থেকে তুমি জেনে এসেছো বীর ভূতা পৃথিবী আর রূপা নারী। জেনেছো একদিন ধার্ত রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার, যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে। তোমার দৃষ্টি ধনঞ্জয়, তাই তুমি অনায়াসে সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে। তোমার পূর্বপুরুষেরা যেরকম একদা একের জন্য প্রান্তকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে, এই দ্রুত সভায় দাঁড়িয়ে নিতে জানতে হলো নারী শুরু কয়েক বিলাস মণিময় হার শত সমস্ত দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্বযুদ্ধ খারাপ দেখবে কোন দিকে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশরা, আর তার উপর ঝুঁকে পড়ে যুদ্ধ করে তার দল। আমাদের ব্যবহার করার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার পথের আত্মীয়, আর আমাকে বিলিয়ে দিচ্ছেন যারা, তারা আমার পঞ্চস্বামী। বিবাহের মঙ্গলী সূত্র হাতে পেয়ে পেয়ে যারা একদিন নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার। শুধুই রত্নমণ্ডিত সভাগৃহেই নয়,
আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো নিজস্ব ইচ্ছা নেই, নেই কোনো নিজস্ব বাসনা। প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে। যার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ, যার খ্যাতি ধর্মপুত্র বলে। ইন্দ্রপ্রস্থর সৌধ শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা, যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে, আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ, যে আমার স্বামী। বসন্ত রজনীতে কিংসুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয়, অন্য কোনো যুবতীকে। বারে বারে আমাকে সন্তানবতী করেছে তুমি, কিন্তু তারা প্রত্যেকে আমার আকাঙ্ক্ষিত নয়। কোনো প্রার্থনা নেই আমার। বৃদ্ধরা বিলাপ করুন, জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন, কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে। অনুগ্রহ করে স্তব্ধ হও। নকুল সহদেব বিচ্যুত হও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে। আর অর্জুন, অন্তঃপুরে যাও, সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমারই কোন প্রেয়সী। লজ্জা নয়, এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয়, অধিকার নয়, নারী শুধু প্রয়োজনে। ধর্মপ্রাণ যুধিষ্ঠির, শক্তিমান ভীম, প্রেমিক অর্জুন আর ললিত ধৃতরাষ্ট্র নন্দনের মধ্যে চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নেই। আমি কাঁদছি না চারপাশের ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না, চারপাশে প্রিয়দের অক্ষম বিলাপ আমি শুনছি না। আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি, যজ্ঞের আলো। দ্রৌপদী নই পাঞ্চালী, নই ভরত কুলবধূ, যোগ্যাগ্নি সভ্যতা, শুধু নারী এক, আমি কৃষ্ণা। বাহ, মেয়েটির নাম দুর্গাসুরের বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ফুল ফুলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, সেটা নোংরা বটে, কোথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ছাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুদ্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে কন্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। পণ্যব্রতে পত্রিব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা বিপদে আপদে পথে প্রান্তরে, আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গঙ্গার মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বন্যী। এরপর আমার নাম আচ্ছা, আমার দুর্গা আমার দুর্গা মেধা পাটেকার,
তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোহ হয়ে জানে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজে নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে